এবার কবিতা লিখে সুনীল গঙ্গোপাধ্যায়। এবার কবিতা লিখে আমি একটা রাজপ্রাসাদ বানাবো। এবার কবিতা লিখে আমি চাই পন্টিয়াক গাড়ি। এবার কবিতা লিখে আমি ঠিক রাষ্ট্রপতি, না হলে ত্রিপাদ ভূমির জন্য রাখবো পা উঁচিয়ে। মেষপালকের গানে এ পৃথিবী বহুদিন ঋণী। কবিতা লিখেছি আমি চাই স্কচ, সাদা ঘোড়া নির্ভেজাল কৃতিপক্ষ। মুরগির দুঠ্যাং শুধু, বাকি মাংস নয়। কবিতা লিখেছি তাই আমার সহস্র কৃতদাসী চাই, অথবা একটি নারী অগপন, যাকে আমি প্রকাশ্যে রাস্তায় যেন ধরে চাইতে পারি। লেভেল ক্রসিংয়েই আমি দাঁড়ালেই শুনতে চাই তপধ্বনি। এবার কবিতা লিখে আমি আর দাবি ছাড়ব না, নেরিকুত্তা হয়ে আমি পায়ের ধুলোই থেকে গড়াগড়ি দিয়ে আসি, হাড় থেকে রক্ত নিংড়ে এখনো দাঁড়িয়ে আছি। ভিক্ষে চেয়ে মানুষের থেকে মনুষ্যত্ব খুলে, কপালের জ্বর থুতু শ্লেষা থেকে কবিতার জন্য উঠে এসে, মাতাল চণ্ডাল হয়ে নিজেকে পুড়িয়ে ফের ছাই থেকে উঠে এসে, আমরা একলা ঘরে অসহায়ের মতো হাহা স্বর থেকে উঠে এসে, কবিতা লেখার সব প্রতিশোধ নিতে দাঁড়িয়েছি।